তো এটা হলো কাগজের তৈরি মিনি হেলিকপ্টার, যেটাকে ছেড়ে দিলেই খুব সুন্দরভাবে নিচের দিকে নামতে থাকে। আর আজকে আমি এটাকেই শুধুমাত্র একটা পেজের সাহায্যে বানিয়ে ফেলবো। তাই সবার আগে একটা পেজকে নিয়ে পেজের শুধুমাত্র এইটুকু অংশ আমি কেটে নিলাম, আর কেটে নেওয়ার পরে ওটাকে আবার মাঝখান দিয়ে ভাঁজও করে ফেললাম। এইবার কাগজের একটা মাথাকে দুদিক দিয়ে ভাঁজ করে তীরের মুখের মতো করে ফেললাম। এরপর আমি নিলাম কাঁচি, যেটা দিয়ে কাগজের মাঝখানের দিকে দুই পাশে দুটো করে কাট করে ফেললাম, আর আরেকটা বড় কাট করলাম নিচ থেকে মাঝ বরাবর। এবার মাঝখানের অংশটা ভাঁজ করে নিতেই মোটামুটি বিষয়টা তৈরি হয়ে গিয়েছিল। শুধু বাকি ছিল সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, এইভাবে নিচের দুটো অংশকে কাঁচির সাহায্যে এইভাবে বেন্ড করে নিতে হবে, যাতে বাতাসে ভাসার জন্য এরকম প্রপার ডানা তৈরি হয়ে যায়। আমার মিনি হেলিকপ্টার পুরো তৈরি তো করে ফেললাম, কিন্তু আজকে এত জোরে হাওয়া হচ্ছে আমি তো ওড়াতেই পারছি না। বেশ অনেকক্ষণ আমাকে অপেক্ষা করতে হয় ওড়ানোর জন্য। আর ফাইনালি যখন হাওয়াটা কমে আমি ফাইনালি ওটাকে ছেড়ে দিলাম, আর সত্যি যেমনটা আশা করেছিলাম একদম ওভাবেই নিচে নামতে থাকে। এটা ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না কিন্তু।